তার আগে আমি পরে নিলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল দুষ্টু ব্লগ। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সেফ আছো। তো আজকে একদম সকাল সকাল আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর সকাল বলতে কি খুব বেশি সকাল তাও না, এখন প্রায় বাজে 9টা। আর আমি আজকে একটু দেরি করেই উঠেছি, 8টার দিকে উঠেছি। উঠে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। সকালে কালকে যেহেতু একটা অনুষ্ঠান ছিল, সোনার বার্থডে ছিল, সেটা তো তোমরা জানোই। তো পরের দিন তো বাসন হয়ে যায় অনেকগুলো, অনুষ্ঠান যত ছোটোই হোক না কেন কিন্তু বাসন মোটামুটি ভালোই হয়। তো সেই সমস্ত কাজকর্ম সেরে নিয়ে সকালে চা খেয়ে তারপরে চলে আসলাম। আর এখন সকাল সকাল ব্লগটা করার একটাই কারণ, সোনা খুব এক্সাইটেড, কারণ ওর সব গিফটগুলো দেখবে আজকে, তাই ও তাড়াতাড়ি উঠে গেছে, নয়তো অন্যদিন আরেকটু লেট করে ওঠে স্কুল ছুটি থাকলে। আর আজকে ছুটির দিন, তো তোমাদের দাদাভাইও ছুটি, সে কারণেই আজকে আমি একটু লেট করে উঠেছি। তো 8টা লেট মানে আমার 8টা, এর ওপরে তো আর যেতে পারবো না। তো যাই হোক, সব কাজকর্ম করে নিয়েছি, এবার তোমাদেরকে গিফটগুলো দেখাবো। আর এখানে দেখো আমি সমস্ত বাসন ধুয়ে মানে মেজে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তারপরে সব বাসনগুলোকে আবার তুলে রাখতে হবে, কারণ সব বড় বড় জিনিস, এগুলো তো আর সবসময় লাগে না। সো যাই হোক, তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে নিই। সোনা তো খুব এক্সাইটেড হয়ে রয়েছে কখন সব গিফটগুলো দেখবে। তো ও কালকে রাতেই দেখতে চেয়েছিল, বায়না করেছিল, যেহেতু 1টার উপরে প্রায় 1:30টা বেজে গেছে, সে কারণে আমি বারণ করে দিয়েছিলাম। তো এখানে দেখো সোনা বসেও পড়েছে, খাটের উপরে সমস্ত গিফট নিয়ে সাজিয়ে গুছিয়ে বসে পড়েছে, সাথে দুষ্টুও রয়েছে। দুষ্টুও খুব এক্সাইটেড হয়ে রয়েছে কখন সব গিফটগুলো দেখবে। তো দুজনে মিলে মানে শুরু হয়ে গেছে কে কোনটা দেখবে আগে, কে কোনটা নেবে। তো চলো আর কথা না বাড়ি, এবার শুরু করা যাক তাড়াতাড়ি করে। দুষ্টু বলছে এটা খুলতে, দেখ আগে এটা খুললাম। ঠিক আছে। এবার তুই বল, ঠিক আছে? দেখ এবার তুই কি আছে দেখতে হবে। এই দেখো এখানে একটা জ্যামিতি বক্স পেয়েছে, কারণ এখন তো এগুলো কাজে লাগবে সেই কারণে। হ্যাঁ, একটা তোমার একটা দি ভাই, সেম সেম। আচ্ছা ঠিক আছে। পোস্টার কালার, ওয়াও পোস্টার কালার খুলবো। মাই গড, সবাই দেখো। জানি অনেক পেন্সিল আছে। কতটা এক্সাইটেড দেখতে পাচ্ছ। অবশ্যই গিফট দেখতে সবারই ভালো লাগে, আমাকে যদি কেউ দিত আমারও ভালো লাগতো। দেখাবে তো। বাহ, কাজের কাজ হয়েছে। দুটো টুলি রয়েছে এখানে, আর 4টে পেন্সিল রয়েছে, আর একটা ওয়াটার কালার। ওয়াও, সব মানে সোনার সব কাজের জিনিস। ও চোখ বন্ধ করে থাকবে, ওকে এখন দেখাতে হবে। দেখো দুষ্টু কি এটাই বলছিলাম।
থাক থাক দিভাই দেখুক, তুমি পাশে বসে থাকো। তো দেখতেই পাচ্ছ এখানে একটা কুর্তি পেয়েছে, এটা আর একটু বড় হলে আমার হয়ে যেত। এই দেখো কুর্তিটা, কালারটা খুব সুন্দর হয়েছে। থাক এখন সাইড রেখে তো পরে বাঁচতে। জল খেয়ে নাও। এই দেখো কেন এটা আমি পড়ি, কেন কেন আমি পড়বো? না ওর একটা ঘড়ি রয়েছে, এটা আমার হাতের মাপই আছে। দেখ না না আমার, দেখ আমার, দেখ আমার হাতের মাপ। এই তো এই যে দেখ আমার হাতে পুরো ঠিক। চেপে দে। এই দেখো কি ভালো লাগছে বলো, এটা আমারই ঠিক। দেখো দেখেছো, ঘড়িটাও খুব সুন্দর হয়েছে। দুশো প্যাকেটটা চাপা দিয়ে রেখে দাও, প্যাকেটটা চাপা দিয়ে রাখো। ও ঘড়ি, বাহ খুব সুন্দর হয়েছে। দিবা দে ওকে দেখা। এই দেখো ঘড়িটা, ঘড়িটাও খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো গিফটগুলো তোমরা কিন্তু কমেন্টস করে জানাবে। আমি বললাম না এটা কোনো ফ্রুটস হবে। আস্তে করে রাখো। একটা হ্যাঁ ভালো লাগছে। ওই গল্পের বইয়ের সাথে একটা পেন ভালো হয়েছে। বাহ দারুণ কাজ হয়েছে, একটা পার্স হয়েছে। বললাম না আমি তোকে কি বললাম, এটা আছে না? হ্যাঁ ঠিকই বলেছো। এটা তুই এটা সিম সিম দেখ, দেখাও চকলেটটা দেখাও, এটা সুন্দর করে দেখাও, চওড়া করে ধরো, উল্টো হয়ে গেছে ওইদিকে সোজা করো। হ্যাঁ এই দেখো সেলিব্রেশন। এখন খুলবে না, রেখে দাও। এটা কারেন্টটা দেখাচ্ছি। এখানে আরেকটা কাপ রয়েছে, এটা মানে এসে দিয়েছি বড় ঠাম্মা না। ও এটা আমাকে দিয়েছে। এই দেখো আরে
না না, ওটা এটা অভি দাদা দিয়েছে। দেখো এবার এটা দেখি বাবার ব্যাগ আছে। বাবার ব্যাগ আমাকে দিয়েছে না, আমাকে দিয়েছে। এটা মনে হচ্ছে আমাকে দিয়েছে। ও আচ্ছা আচ্ছা, ওই ব্যাগ ওই ব্যাগ। তোমরা তো বুঝতেই পারছো, ছোট যখন আরেকজন থাকে তখন কি অবস্থা হয় কোনো জিনিস দেখানোর সময়। বাহ, ব্যাগটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ দেখো, ঠিক আছে, এটা তোমার পিঠেই হয়। আচ্ছা, তোমার পিঠেই হচ্ছে। দেখি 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 কেমন লাগছে। উমা, বাহ বাহ। হ্যাঁ ঠিক আছে, যাও তুমি এবার একটু বাবাকে দেখিয়ে আসো, যাও। আরেকটা সেলিব্রেশন আছে, দেখো কত সেলিব্রেশন পাচ্ছে। আর কালকে সেলিব্রেশন আছে, তাই সেলিব্রেশন এটা একটা সেলিব্রেশন। আর তার সাথে দেখো সুন্দর এই দেখো একটা ভালো জিনিস পেয়েছে, ইয়ারিং রয়েছে। হ্যাঁ ভালো হয়েছে। তুমি এখানে এটা বলছি দেখো মামা দিয়েছে। এটা হলো কাঁসার থালা, এটা দিয়েছে দাদা, মানে আমার দাদা দিয়েছে। দেখা যাচ্ছে। তো আমার সব গিফট দেখানো কমপ্লিট। আর গিফটগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার তো গিফট পেতে ভীষণ ভালো লাগে, আর গিফট পাওয়ার পর তাকে আনবক্সিং করে ভিতরে কী কী আছে সেটা দেখতে তো আরও বেশি ভালো লাগে। কার কার আমার মতো এরকম ভালো লাগে প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগবে লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। তো টাটা। এই দেখো আমি সোনার ইয়াররিং আর টিকলিটা পরে নিয়েছি। তো হ্যাঁ, সোনাগুলো সব গুছিয়ে রাখছে, তো আমি ভাবলাম দিয়ে আমি একটু পরি। তো কেমন লাগছে পরে এসে বলে আমাকে এটা কেমন লাগছে পরে, এগুলো পরে সেটা বললো, তাই বললাম। ভালো হয়েছে বলো, ভালো লাগছে। শোনার আগে আমি পরে নিলাম।